ভিতরে ওফস ভাই, এটা তো আপডেট একদম, হচ্ছে যে লেটেস্ট গ্লাসটা একদম রাইট, খুবই সুন্দর। এবং হচ্ছে নিচেও কিন্তু গ্লাস, খুবই চমৎকার একটা ফ্রিজ। যেখানেই থাকেন, ইন্ডিয়া থেকে এক দাদা দেখছিল ওই দিনকা, আপনি খেয়াল করছিলেন? কমেন্টটা কিন্তু অবশ্যই অবশ্যই এখন কিন্তু ভিডিওতে যা মানে বলছে তাই কিন্তু রাখছে। অনেকে আছে যেমন দেখেন ভিডিওতে বলে একরকম, পরে যাওয়ার পরে দেখা যায় যে অন্যরকম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম আবারও জায়েদ ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবার জন্য ভালোবাসা, অবিরাম। আচ্ছা, আজকে কিন্তু কররা একটা অফার নিয়ে আসছি, অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। শেয়ার করলেই কিন্তু আজকে ডিসকাউন্ট ফ্রি, মানে শেয়ার করলেই ডিসকাউন্ট ফ্রি, অবশ্যই। আচ্ছা ভাই, শুরুতে আপনাদের এখানে অ্যাড্রেসটা বলে দেন। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে সব সময়ই পেয়ে যান জলের দামে ফলের রস। এটা হচ্ছে ধলপুর, সাইদাবাদ, যাত্রাবাড়িতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে। আচ্ছা, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভাই কিন্তু আপনাদেরকে সহজেই লোকেশনটা বলে দিবে। অবভিয়াসলি। আচ্ছা ভাই, চলেন আজকে শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন? আমি সচরাচর ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো ধারাবাহিকতাকে বজায় রেখে আজকেও তার ব্যতিক্রম নয়। আমি ওয়ালটনের ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে 1B6GDEL, 132 লিটার একটা ফ্রিজ। সিএফটি তে কনভার্ট করলে আরসিএফটি হয়। কালারফুল একটা ফ্রিজ। যারা কিনা ব্যাচেলর আছেন অথবা নতুন করে সংসার সাজিয়েছেন তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। এছাড়াও ফার্মাসিতেও ইউজ করতে পারেন। ওয়ালটনের মিনি ফ্রিজ বলা হয় এটাকে। উপরে হচ্ছে ডিপ, হচ্ছে নরমাল। আচ্ছা, এটার তাহলে ভাই প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে ২৭,৪৯০ টাকা। আমি 21% ডিসকাউন্ট দিয়েছি মাত্র ২১,৭০০ টাকা। আচ্ছা, মাত্র ২১,৭০০ টাকা ভাই। তার মানে দেখেন একদম ২১,৭০০ টাকা থেকে কিন্তু সুন্দর একটা ফ্রিজ, মানে মোটামুটি মিডিয়াম সাইজের, যারা কিন্তু একজন বা দুইজন এবং হচ্ছে তিনজনের ফ্যামিলি ব্যাচেলর যারা আছে তাদের জন্য সুইটেবল, নিউ ম্যারিড তাদের জন্য কিন্তু সুইটেবল একটা ফ্রিজ। আচ্ছা ভাই, এরপরে আমি দেখাবো আপনার, এটার মডেল হচ্ছে 1D4GDEL, 157 লিটার একটা ফ্রিজ। সিএফটি তে কনভার্ট করলে 9 CFT হয়। আচ্ছা, 9 CFT হয়। ওকে, এটা কিন্তু সময়ের প্রয়াসের জাতীয় কালার, সব সময় ভালো একটা চলে এই কালারটা। আচ্ছা, নিতে পারে। আমরা ভিতরটা দেখি ভাই। ভিতর প্লাস্টিকটা দেখেন। আচ্ছা, ভিতরে কিন্তু দেখেন অনেক সুন্দর জায়গা মোটামুটি। ভিতরে ভাই একটু হাত দেন তো দেখি তো, মানে অর্ধেক হাত আর কি হয়। একদম মিডল ফ্যামিলির জন্য নিতে পারেন আপনি। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর ভাই। এটা প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে ২৯,৭৯০ টাকা। 21% ডিসকাউন্ট দিয়ে সময়ের পক্ষ থেকে রাখছি মাত্র ২৩,৫০০ টাকা। ২৩,৫০০ টাকা। রাইট। এরপরে আমি দেখাবো ওয়ালটনের 2B3GDX সিরিজের একটা ফ্রিজ। এটা হচ্ছে 223 লিটারের ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, একদম অসাধারণ একটা কালার। এছাড়াও আমার কাছে আরেক কয়েকটা কালার আছে, আপনারা যোগাযোগ করবেন। ভিতর প্লাস্টিকে দেখাই দিই। ভিতরটা দেখি, উপরে হচ্ছে ডিপ। এটার আরেকটা মাহাত্ম হচ্ছে আপনি ডিপেও কিন্তু লাইট পেয়ে যাবেন এবং ফ্রন্ট সাইডে কিন্তু আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর্টিকুলার কাজটা হচ্ছে কি মানে বুস্ট করবে না? হ্যাঁ, এটা আসলে সমন্বিতভাবে একটু অতি দ্রুত ঠান্ডা হয়, যে ফ্রন্ট সাইড থেকেও ঠান্ডাটা অধিক বাইরে হয় আর কি। এটা প্রাইস কত পড়বে? এটা এমআরপি হচ্ছে ৩৮,৪৯০ টাকা। আমি 21% ডিসকাউন্ট রাখছি মাত্র ৩০,৪০০ টাকা। ৩০,৪০০ টাকা। ৪০০ টাকা হলে 12.5 CFT এর এই ফ্রিজটা নিতে পারবেন। এটা কিন্তু একদম আপডেট, হ্যাঁ একদম আপডেট কালার এবং হচ্ছে আপডেট স্টিকার দেওয়া। আচ্ছা, এরপরে আমি দেখাবো আপনার একটা মডেল। এটার মডেল হচ্ছে 2A3GD, এটাও X সিরিজের। সিএফটি তে কনভার্ট করলে 12 CFT হয়। এটাও কিন্তু কাছাকাছি একটা কালার, যেহেতু রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনে ফ্রিজগুলা এখন বর্তমানে বেশি চলতেছে, সো দেখতে পারেন। আচ্ছা, ভিতর প্লাস্টিকটা দেখাই দিই। ভিতরটা দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। নরমালি ক্যাবিনেটগুলো সুন্দর করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে রেকগুলো দেওয়া আছে, আপনারা ইচ্ছেমতো সাজিয়ে নিতে পারবেন। তারপরেও যদি দেখতে অসুবিধা হয়, অনেকের সময় দেখা যায় যে ভিডিওটা অনেক ফ্রিজ থাকার কারণে আসলে আমি ফুল ডিটেইলস করে দেখাতে পারি না, এর জন্য দুঃখিত। কিন্তু আপনারা কি করবেন, এই যে স্ক্রিন দেখার নম্বরে যে নাম্বারগুলো আছে, এই স্ক্রিনের নাম্বারগুলোতে ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কল দিবেন। অবশ্যই কল দিলে আপনারা A to Z। এছাড়াও ভিডিওটাতে কিন্তু কমেন্ট করলে আমি কমেন্টের অ্যানসার বরাবরই দিয়ে থাকি, আমি ফিডব্যাক দিয়ে থাকি। আপনারা যেমন গত ভিডিওতে অনেক ভাইরা কমেন্ট করছে,
ঠিক আছে ভাই, কিন্তু আমি অ্যানসার গুলো দিয়েছি ইনশাআল্লাহ, আপনি দেখতে পেয়েছেন। হ্যাঁ এই বিষয়গুলো আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন অবশ্যই। ইনশাআল্লাহ। আমি হয়তো লেট হতে পারে, দেন আমি অ্যানসার দিয়ে দেব। আচ্ছা, এরপর আমি কমেন্টগুলো হাইলাইট করব, যেহেতু ভাইরা রিপ্লাই দেয় এই হিসাবে আর হাইলাইট করা লাগে না, কারণ হচ্ছে ভাইরা তো রিপ্লাই দিয়েই দেয়। তারপর আপনার যদি একান্তই অনেক বিষয় মানে কমেন্ট করা লাগে, অবশ্যই আপনি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ভাই কিন্তু করবে। ভাই এটার প্রাইসটা একটু বলে দেন। এটা এমআরপি হচ্ছে 35,190 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 27,800 টাকা। মাত্র 27,800 টাকা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এরপরে সময়ের প্রাইস থেকে সবচেয়ে রানিং একটা ফ্রিজ, মিডল ফ্যামিলির জন্য ফ্রিজ। এই ফ্রিজটা আপনি চুজ করতে পারেন, একদম ইজি একটা মডেল এখান থেকে চলে। এটা হচ্ছে 176 লিটারের একটা ফ্রিজ। এটা হচ্ছে WF3GD EL সিরিজের, সিএফটি কনভার্ট করলে 10 সিএফটি হয়। ওকে, ভিতর পাশটা একটু দেখাই দিই, কালারফুল ফ্রিজ। আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখি ভাই। ওকে, আপনারা ভিডিওটা পাবলিশ হয় 2-4 দিন পরে, দেখা গেল আপনারা এই কালারটাই খুঁজেন। তো আসলে আপনারা অতি দ্রুত যারা আসলে আমার কাছে অর্ডার করবেন, ডিমান্ড দিয়ে রাখবেন, তারাই কিন্তু ডিসপ্লে দেখা যাবে। হ্যাঁ, যেটা ভিডিওতে দেখছেন এটা পাবেন, এছাড়াও আপনি আদার্স গুলো পাবেন আর কি। ভিতরে ওফ ভাই, এটা তো আপডেট একদম, হচ্ছে যে লেটেস্ট গ্লাসটা একদম রাইট, খুবই সুন্দর। এবং হচ্ছে নিচেও কিন্তু গ্লাস, খুবই চমৎকার একটা ফ্রিজ। দেখছেন, এগুলো কিন্তু সব গ্লাস দিয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে। এটার দাম কত রাখবেন? এটার এমআরপি হচ্ছে 33,090 টাকা, আমি 21% ডিসকাউন্ট রাখছি মাত্র 26,200 টাকা। 26,200 টাকা, রাইট। ঠিক আছে, এরপর ভাই এরপরে দেখাবো আপনার মিডল ফ্যামিলির জন্য একদম কালারফুল একটা ফ্রিজ। ব্লু কালার লাভার যারা, তারা দেখতে পাচ্ছেন একদম ফুটন্ত একটা ফুল, জীবন্ত একটা ফুল, যেন একদম ফুটে আছে গাছের মধ্যে, এরকমই এই কালারটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে 280, 250 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা, এই ডিজাইনের জন্য কিন্তু এই ফ্রিজটা সবথেকে বেশি চলে থাকে, এবং 50-50 এর একটা ফ্রিজ। এটা তো কিন্তু আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই? এটার এমআরপি হচ্ছে 41,790। ভিতর পাশটা ভালো করে দেখাই দেন। তো আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে 33,000 টাকা রাখছি। 33,000 টাকা রাখছি, ডেলিভারি কস্টিংটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, অনেকে মানে সন্দেহ থাকে যে আসলে ভাই অনেক দূরে থাকে, যেমন হচ্ছে অনেক দূরে, রংপুর, দিনাজপুর, তারপর হচ্ছে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে থাকে ভাই। তো তাদের অনেক সময় খেয়াল হয় কি, মানে তারা ভাবে যে আসলে ভাইদের এগুলো মনে হয় ঢাকার মধ্যেই শুধু, কিন্তু না, আপনারা যেখানেই থাকেন অবশ্যই আপনি বাইকে কল দিবেন। আপনি বাংলাদেশের মানচিত্রে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে, ইন্ডিয়া থেকে, যেখানেই থাকেন, ইন্ডিয়া থেকে এক দাদা দেখছিল ওই দিনকা, আপনি খেয়াল করছিলেন কমেন্টটা কিন্তু? অবশ্যই। এখন ইন্ডিয়া কি পাঠানো যাবে? এটা তো আসলে পসিবল না, দেন উনি আমাদের দেশে আসতে হবে। ভাই পাঠানো যাওয়ার কথা না, সিস্টেমটা আসলে এখনো চালু হয়নি। যদি চালু করা যায় উনি নিতে পারবে সরাসরি। একটা ফ্রিজ তো আর ওইভাবে পাঠানো পসিবল না। যাক, ঠিক আছে। হ্যাঁ, তাহলে তার মানে হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায়। আমি তো বললাম যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাত্রীয়া নদীর কিনারায় অথবা পাহাড়ে চূড়ে যেখানেই থাকেন আপনি অর্ডার করবেন, আমি চেষ্টা করব কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে এটার প্রাইসটা একটু বলে দেন। এটা 33,000 টাকা পড়বে, 33 পড়বে, রাইট। এরপর ভাই, এরপরে আমি দেখাবো এখানে ছোট থেকে শুরু করে, যেহেতু ডিজিটাল ডিসপ্লে আছে, মাঝারি ছোট, আমি 50-50 এর একটা ডিজিটাল ডিসপ্লে দিয়ে শুরু করছি। আপনি একটা ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ নেবেন, কিন্তু ভাবছেন আসলে ডিপটা ছোট হয়, নরমালটা বড় হয়, কিন্তু না, আপনি যদি 50-50 নিতে চান তো এই ফ্রিজটা আপনার জন্য। নিজের মনে করবেন, দেন পৌঁছানোর দায়িত্ব আমার। আচ্ছা, ঘরে বসে কিন্তু আপনি একদম পেয়ে যাবেন। হ্যাঁ, 307 লিটার একটা ফ্রিজ। যুগাইলো ভাই, অনলাইনে ঘরে বসে সবকিছু, সব অনলাইনই থাকবে, আসলে অফলাইন আর থাকবে না। আপনাকে আসতে হবে না, টাচের আপনি দেখতে পাচ্ছেন, রাইট, খুবই সুন্দর। এখানে কিন্তু টাচ মডেলগুলো রয়েছে, মানে প্রত্যেকটা ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, ঠিক আছে। ইনভার্টার না হলেও কিন্তু ওয়ালটনের ফ্রিজে সমস্যা হয় না। কারণ সুন্দর দেখেন, এখানে কিন্তু হচ্ছে 50-50। অনেকে কিন্তু দেখা গেছে ডিডিআর মডেলগুলো একটু মানে ডিপ ছোট হয়, নরমাল একটু বড় হয়, কিন্তু এটা কিন্তু 50-50 আপনারা নিতে পারবেন। বা এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 50,090 টাকা, আমি 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,100 টাকা। 41,100 টাকা, রাইট। এরপরে আমি দেখাবো একটা মডেল যেটা আসলে বিএসসিএফটি এর মধ্যে। এটার মডেল হচ্ছে 3B0GD ENDD ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। এটা 341 লিটার একটা ফ্রিজ। এটাও কিন্তু টাচ, একটু দেখাবেন জুম দিয়ে, রাইট। এখানে সবগুলো কিন্তু দেওয়া আছে, একদম কিন্তু কুলিং লেভেল রয়েছে। হ্যাঁ, কুলিং লেভেল আপনি এখানে প্রেস করলেন, প্রেস করার পরে 1 এ 2 এ, এই যে 1 এ গেল, 2 এ গেল, 3 এ গেল, এভাবে যাইতে থাকবে ধারাবাহিকভাবে। আবার আপনি কমাইতে পারবেন, এবং চাইল্ড লক আছে, দিয়ে দিতে পারবেন। অতি দ্রুত ঠান্ডা করতে চান, সেক্ষেত্রে সুপার কুলিং বাটনটা প্রেস করবেন, অতি দ্রুত ঠান্ডা হবে। এটার প্রাইস কত পড়বে এত বড় একটা জিনিস? এটার এমআরপি হচ্ছে 50,990 টাকা, আমি ডিসকাউন্ট
দিয়ে রাখছি মাত্র 41,800 টাকা। মাত্র 41,800 টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন, এই বিশাল বড় জায়ান্ট ফ্রিজ এক কথায়, তাই না ভাই? রাইট, বিসিএফটির একটা ফ্রিজ। ভালো লাগছে ভাই, এই ফ্রিজটা আমার পছন্দ হয়েছে অনেক। এরপরে আমি দেখাবো যেগুলো আসলে হাইটের মধ্যে সবথেকে বড় ফ্রিজ, যে ফ্রিজটা ওয়ালটন বাইর করছে, এটার মডেল হচ্ছে 3F5GD ESDD টা আমি দেখাচ্ছি, যেটা ডিজিটাল ডিসপ্লে এবং ম্যানুয়ালিটাও কিন্তু আমার কাছে আছে, পাশে আপনি দেখতে পাবেন কিছুক্ষণ পরে। এটা 380 লিটার ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে 21 সিএফটি হয়ে থাকে এটা। আচ্ছা, 380 লিটারের এই ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর, মানে দেখে ওফ, আবার হচ্ছে ভিতরে হচ্ছে টেম্পার গ্লাস, একদম ক্যাবিনেট গুলো দেওয়া আছে, ইউনিক ডিজাইনের ক্যাবিনেট, অনেক বড় সাইজের কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 56,290 টাকা, আমি 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 46,200 টাকা। 46,200 টাকা, রাইট। এরপর ভাই, এরপরে আমি সেম মেজারমেন্টের একটা ফ্রিজ দেখাবো, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে ম্যানুয়ালি যেটা। ভাই এটার কি আরো কালার আছে? হ্যাঁ, এটা আমার কাছে আরো একটা কালার আছে, আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাও কিন্তু 380 লিটারের, বাট এটা হচ্ছে ডিজিটাল। আর একটু দেখাই দিবেন নাইম ভাই, এটা হচ্ছে ডিজিটাল আর এটা হচ্ছে নন ডিজিটাল, যেটা অ্যানালগ সিস্টেমের। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, রাইট, ইনভার্টার দেওয়া আছে, রাইট। ভিতর পাশটা একটু দেখাই দেই। এই হচ্ছে মানে দেখেন, এখানে কিন্তু ভিতরের পাশটা অনেক বড়, দেখেন একদম ভিতরে সেম। হ্যাঁ, আপনার মনে করেন এটা কিন্তু অনেক জায়গা আছে ভিতরে, এবং উপরে কিন্তু সাইড ক্যাবিনেট গুলো দেওয়া আছে। ভাই প্রাইস কত পড়বে এটার? এটার এমআরপি হচ্ছে 53,090 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিতেছি, যেহেতু এটা প্রিন্টের ডিজিটাল নন ডিজিটাল ডিসপ্লে, সো 21% ডিসকাউন্টে হিসাব করলে মাত্র 42,000 টাকা। মাত্র 42,000 একদম জয়েন্ট ফ্যামিলির জন্য একদম জায়ান্ট ফ্রিজটা কিন্তু মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এরপরে আমি দেখাবো বিসিএফটির একটা ফ্রিজ, আপনারা ডিজিটাল নিতে পারবেন, নন ডিজিটাল নিতে পারবেন। এটা পরের ভার্সন, এটা হচ্ছে 348 লিটারের, সিএফটি তে কনভার্ট করলে বিসিএফটি হয়। এটা ইনভার্টার টেকনোলজি দেখতে পাচ্ছেন, রাইট। এখানে কিন্তু প্রায় 50-50, হ্যাঁ এখানে টাচ গুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, রাইট। আচ্ছা, ভিতরটা দেখি ভাই। ভিতরে না দেখলে আসলে ফ্রিজ গুলা মনে করেন বোঝা যায় না। হ্যাঁ, এটা তো অবভিয়াসলি আপনি একটা ফ্রিজ নেবেন, দেখে শুনে নিয়ে যাবেন, এটাই তো ঠিক আছে। আর এগুলা কিন্তু প্রত্যেকটার মধ্যেই কিন্তু ওয়ারেন্টি কার্ড अवेलेबल রয়েছে। আপনারা এইগুলা অনলাইন রেজিস্ট্রেশন করে নিলে দেখা গেছে ওয়ারেন্টি কার্ড হারায় গেল, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 53,890 টাকা, আমি 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 44,200 টাকা। 44,200 টাকা, ধন্যবাদ। আচ্ছা, এরপরে দেখাবো 2024 সালের যে আপডেট মডেলটা, আপনারা নন ফ্রস্টেড ফ্রিজ নেবেন, একেবারে আপডেট এই ফ্রিজটাকে আপনি চুজ করতে পারেন। এটা মডেল হচ্ছে 2F1GE 261 লিটার একটা ফ্রিজ, সম্পূর্ণ নন ফ্রস্ট। ভিতর ব্ল্যাকের মধ্যে দেখেন, বাহ, মোটামুটি অনেক সুন্দর, দেখেন একদম বাহিরের দেশের গ্লোবাল ফ্রিজ, তাই না ভাই? অবভিয়াসলি শুধু লোগোটা চেঞ্জ করলেই আপনার বাইরের দেশের হয়ে যায়, এমআরপিটা কিন্তু তখন বেড়ে যাবে। এটা এমআরপি হচ্ছে 44,490 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 35,200 টাকা। মাত্র 35,200 টাকায় কিন্তু আপনারা মানে নন ফ্রস্টেড এই ফ্রিজটা নিতে পারবেন, রাইট। এবার আমি দেখাবো যারা কিনা সলিড কালার লাভার, তাদের জন্য আমি এই ফ্রিজটা নিয়ে আসছি। এটার মডেল হচ্ছে 215GDEL ইনভার্টার টেকনোলজির 316 লিটার একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ প্রায় দেখতে পাচ্ছেন, এবং ইনভার্টার, রাইট। খুবই সুন্দর ভাই, ভিতরটা দেখি আমরা। এবং দরজার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ডোরের ডিজাইনটা। ভিতরে কিন্তু দেখেন একদম লেটেস্ট গ্লাস, লেটেস্ট টেম্পার গ্লাস, মানে আগে কিন্তু এর একটু এরকম ছিল, বেঁকা ছিল, এখন কিন্তু একদম মানে বরাবর দিয়ে দিচ্ছে, খুবই সুন্দর। উপরেও কিন্তু ডিপে সাইড ক্যাবিনেট গুলো রয়েছে, খুব সুন্দর ভাই। এটা প্রাইস কত রাখবেন? আপনারা অনেক সময় আসলে আমার কাছে সলিড কালার গুলো চেয়েছেন, আমি দিতে পারিনি, বাট আমার কাছে এখন আছে, আপনারা ডিমান্ড করবেন, আমি অবশ্যই আপনাদের পৌঁছায় দিব ইনশাআল্লাহ। তো এটা এমআরপি হচ্ছে 46,290 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 36,600 টাকা। 36,600 টাকা, ধন্যবাদ ভাই। এরপরে দেখাবো যারা কিনা একটা ডিপ ফ্রিজ নেবেন ভাবছেন, তো তাদের জন্য আমি বলবো ডিপ প্লাস নরমাল দুইটার কম্বিনেশনে এই ফ্রিজটাকে আপনি নিতে পারেন। এটা ডিপের জন্য আসলে বিশাল সাইজের একটা ফ্রিজ, ডিপের রাজা বলতে পারেন নাকি? অবভিয়াসলি। আচ্ছা, এখানে কিন্তু লাইট রয়েছে সুন্দর, মানে আপনি মনে করেন অন্ধকারেও অনেক ভালো কিছু মানে দেখে সুন্দর নিতে পারবেন, বুঝে শুনে যেটা খুঁজছেন। আচ্ছা, এখানে কিন্তু দেখেন অনেক বড় একটা গ্লাস। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে? এটা ডিফল্ট লাইট আছে,
এটা হচ্ছে রংধনু কালারের একটা, আপনি রেইনবো কালার দেখতে পাচ্ছেন। এটার কি আরো কালার রয়েছে? হ্যাঁ, আরো কালার আছে, আপনি যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব। এটার এমআরপি হচ্ছে 50,490 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 39,900 টাকা। 39,900 টাকা। ধন্যবাদ ভাই। এরপরে আমি দেখাবো যাদের স্বাদ আসে সাধ্য নাই, তো তাদের জন্য কিন্তু ডিজিটাল ডিসপ্লে, আপনার অনেক দিনের স্বপ্ন একটা ফ্রিজ নেবেন ডিজিটাল ডিসপ্লে, তো তাদের জন্য ওয়ালটন কিন্তু নিয়ে এসেছে আপনার সাধ্যের মধ্যে এই ফ্রিজটা। এটার মডেল হচ্ছে 2S2 GD ESDD ইনভার্টার টেকনোলজি, মানে ছোটর মধ্যে ডিজিটাল মডেল নাকি? রাইট, এখানে টাচ গুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। রাইট, খুবই সুন্দর, অনেক সুন্দর। উপর দিকে খুলেন তো দেখি। বাহ, ভিতরে কিন্তু অনেক জায়গা, এটা পাশে ছোট হলেও ভিতরে অনেক জায়গা রয়েছে, মানে অনেক বেশি ডিপনেস। আচ্ছা ভাই, এটা প্রাইস কত পড়বে? এটার এমআরপি হচ্ছে 45,690 টাকা, আমি 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 37,500 টাকা। আচ্ছা, 37,500 টাকা। এছাড়াও বলে রাখা ভালো, যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা আমার কাছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে অনুরোধ করবেন, আর যারা প্রবাসী আছেন তাদের জন্য আমি স্পেশাল ডিসকাউন্ট করে দেব ইনশাআল্লাহ। এছাড়াও কিন্তু বাইরের এখানে ডাবল ডোরের অনেকগুলো মডেল রয়েছে আমাদের কাছে। আসলে ডাবল ডোর বলেন, ডিপ ফ্রিজ বলেন, এগুলো আপনারা পেয়ে যাবেন। ডাবল ডোর যেমন 6A9, 5F3 ডিডি ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে গুলো পেয়ে যাবেন আপনি। এই যে ডুয়াল কন্ট্রোলার, হ্যাঁ রাইট, যেগুলো হচ্ছে বাইরের থেকেও মানে ব্যবহার করতে পারবেন, মানে কন্ট্রোল করতে পারবেন, সেন্সর সিস্টেম, রাইট। আচ্ছা আচ্ছা। এবং হচ্ছে সাইড দিয়ে গেল, কিন্তু মানে এগুলো সবাই এখন জানে, আসলে ভিডিও দেখতে দেখতে এমন অবস্থা হয়ে গেছে, সবাই মুখস্থ হয়ে গেছে। তো বাইরে কিন্তু একদম হোলসেলে এগুলো দিয়ে থাকবো আপনারা। আমি আশা করি অন্যান্য আরো 10টা দোকান দেখে যাচাই করবেন। আপনারাও জাহিদ ভাই তো আপনাদের পাশে থাকবে অবশ্যই অবশ্যই। আপনারা আসবেন, আপনি ফ্রিজটা পছন্দ করবেন, নিজের মনে করবেন, কিন্তু ফ্রিজ আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ, আমি আছি আপনাদের পাশে। আচ্ছা, আজকে কিন্তু মানে আমার ভিডিও দেখে কিন্তু একজন ভাই চলে আসছে, ভাই এবং হচ্ছে আপু বলতে পারেন। কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ, ভালো। আচ্ছা, কোথা থেকে আসছেন? আমরা আসছি বিক্রমপুর শ্রীনগর থেকে। আচ্ছা, বিক্রমপুর শ্রীনগর থেকে। জি। তো অনেক দূর থেকে আসছেন। জি জি জি। আচ্ছা, তো কোন ফ্রিজটা নিলেন? ওয়ালটন। ওয়ালটন 380 লিটার। আচ্ছা, 380 লিটার, তো অনেক বড় ফ্রিজটা জি নিয়েছেন। জি। আচ্ছা ভাই, কিরকম মানে ভিডিওতে যা দেখছেন তাই তো রাখছেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে হচ্ছে দেখেন ভাইরা কিন্তু মানে ভিডিও দেখেই আসছে, আর এখন কিন্তু ভিডিওতে যা মানে বলছে তাই কিন্তু রাখছে। অনেকে আছে যেমন দেখেন ভিডিওতে বলে একরকম, পরে যাওয়ার পরে দেখা যায় যে অন্যরকম, তাই না ভাই? অবভিয়াসলি এরকম হতে পারে, তবে আমি এরকমটা বলবো না, কেননা প্রত্যেক ব্যবসায়ীর উচিত সৎ থাকা, সততা, মেধা এবং শ্রম দিয়ে থাকলে সফলতা অবশ্যই আপনার নিকটে আসে। সো আমি এমনটি মনে করি না। আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ, আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। অবভিয়াসলি, আল্লাহ হাফেজ।